হে আমার রাজকুমার রাজকুমার বলে চিৎকার করে আমি তোমার দেখা পাচ্ছি না রাজকুমার আমি আসতে পারি রাজকুমার ও ব্রহ্মহংসী এসো ব্রহ্মহংসী এসো এই দেখো রাজকুমার তোমার জন্য আমি একটি অতি সুখবর নিয়ে এসেছি এই যে আমার সঙ্গে রয়েছে এখানে চিঠি এই চিঠি দিয়া সবকিছু লেখা রয়েছে এই যে রাজকুমার এই যে চিঠি দাও ব্রহ্মহংসী আমাকে দাও এইবার আমি আছি রাজকুমার এইবার আমি আছি এইবার আমি আছি এইবার আমি আছি কে কে আমায় জীবিকা বহন করেছে কে সেজন কোথায় সেজন কে সেজন আমাকে জীবিকা বহন করেছে আমি শুনে যাই তার কাছে কে সেজন আমি শুনে যাই আমি শুনে যাই আমি কে কে তুমি কিবা তোমার পরিচয় দেখে মনে হয় কোন রাজকন্যা বন্ধু আমার পরিচয় আমি হলাম রাজা ব্রজরামের একমাত্র কন্যা আমার মন ভবতী তাই তো বন্ধু তোমার রূপের মোর ভাবে আমি যে তোমায় গোপনে ভালোবেসে ফেলেছি তোমার আমি সেই ব্রহ্মহংসীকে দিয়ে চিঠি পাঠিয়েছি আমি সেই রাজকন্যা দেখি এটি তুমি ভুল কর ঘোরার কন্যা এটি তুমি ভুল করছো হ্যাঁ বন্ধু ভালোবাসায় যদি কোন অপরাধ হই বন্ধু তাহলে তুমি আমাকে ক্ষমা করো বন্ধু তুমি আমাকে ক্ষমা করো হে ভবতী হে ভবতী তা না হই আমি মেনে নিলাম কিন্তু আমি শুনেছি নাকি তোমার পিতা বর্ণপুরীর সর্বশ্রেষ্ঠ রাজা যদি তোমার আমার গোপন প্রেম স্বীকার করে তাহলে তুমি কথা দাও রাজরত্নী আমার তুমি কোনদিন ভুলে যাবে না তো না বন্ধনে আমি জানি শরীরে স্বপনে গোপনে ভালোবেসে ফেলেছি আমি জীবনে মরণে আমি শুধু তোমারই থাকবো বন্ধু আমি শুধু তোমারই তুমি তারা দুজন দুজন গোপন প্রেমে রক্ত হতে চলেছে তুমি ভাই ভাই মানে যুবক যুবতী সরোবরে ভাই ওরে ভাই সোনালি তুমি চিনতে পারো না আমাদের রাজকন্যা বোন ভবতী এই যুবকের সঙ্গে গোপনে গোপনে না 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 তার উচিত হয়ে ভাই চলো সেই সঙ্গে সঙ্গে মহারাজকে ভোপাতে যাবে
स्वयंवर सभार आयोजन किना ना महाराज स्वयंवर सभार आयोजन करते पारी ना महाराज स्वयंवर सभार आयोजन करते पारी ना मंत्री सेनापति तुम्हारा स्वयंवर सभार आयोजन करते पारो ना कि बोलबो महाराज আমাদেরকে বলতে লজ্জা হয় আমাদের রাজকন্যা গর্ভবতী এক যুবকের সঙ্গে গোপনে গোপনে সরোবরে জেনা ধাতিশ্রীর মিলন হচ্ছিল মহারাজ কি মন্ত্রী সভাপতি কি ছিল তোমরা কে যুবক গোপনে আমার আগে প্রবেশ করে আমার রাজকন্যার মন হরণ করেছে ওই মন্ত্রী সেনাপতি তোমরা যাও ওই লম্বর যুবককে যা ভোগের আগামী বাতে নিয়ে আজ আমার নিকটে মহারাজ গোপনে আমাদের রাজ্যে প্রবেশ করে রাজকন্যার মন হল ওরে যুবক সত্যি করে বলো যুবক কি তোমার পরিচয় মহারাজ আমার পরিচয় মহারাজ আমি হলাম তারপর শ্রীকৃষ্ণের পুত্র নাম আমার কৃতজ্ঞ শ্রীকৃষ্ণের পুত্র আমি জানি চোরের বংশ চোরই হোক একদিন শ্রীকৃষ্ণ বৃন্দাবনে বাচ্চারি করে যত গোপনীদের মন হরণ করেছিল ওরে যুবক গোপনে আমার রাজ্যে প্রবেশ করে আমার রাজকন্যার মন হরণ করেছ ওই মন্ত্রী সেনাপতি তোমরা যাও এই লম্বর যুবককে অন্ধপুরে কারাগারে বন্দী করে নিশ্চিত করা যায় অন্ধপুর কারাগারে বন্দী করে দীক্ষিত করেছেন আর এদিকে দেবশ্রী নারায়ণ তিনি হরিগুণ গান গাইতে গাইতে এই মর্যপুরের দিকে বলেছেন তোমার নিজে বোঝা বড় দায় এদিকে রাজা মর্যাদার গর্ভবতীর গোপন প্রেম স্বীকার করে ঋতুকে অন্ধপুর কারাগারে বন্দী করে নিক্ষেপ করেছেন এই কথা যদি দ্বারকার শ্রীকৃষ্ণ জানে তাহলে নিশ্চয়ই তাদের যুদ্ধ হবেই হবে আর আমার যুদ্ধ না দেখলে আসেনি প্রভু তাই তো সকল আমাকে দেবেছি নারদ বলেই জানে এর কথা তার কাজ
তার কথা এর কাজ যাই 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 সঙ্গে সঙ্গে ফিরে যাবে সম্পর্কে জানিনি ওরে মন্ত্রী ভাই ওরে মন্ত্রী ভাই এই দিনের মরদের যা ভোগে রাখার গোদাই বিঘা ছাইও না হবে আমার যে জল বিঘা ছাই প্রাণ যাই যাই করছে মন্ত্রী ভাই আমি কিন্তু আগে একটু জলপান করতে চাই ভাই আমাকে একটু জলপান করতে দাও ওরে যুবক ওরে যুবক জল খাবি এই জল বেঁচে জল আমার কথা দিয়েছিলে রাত করতে আমার সঙ্গে নাকি তুমি জীবনে মরণের শরীরের স্বপ্নে থাকবে সেই জন্য তুমি আমাকে একবারে সে দেখে যাও রাজমন্ত্রী আমার যে জলকে গাথাই প্রাণ যাই যাই করছে রাত কন্যা আমায় একটু জল দাও রাজমন্ত্রী আমায় একটু জল দাও আমায় একটু জল দাও কত সুখে